নৌবাহিনীর জন্য ক্যারিয়ার বেসড নতুন যুদ্ধ বিমান বানানোর কাজ শিগগির শুরু করতে যাচ্ছে মার্কিন প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন। 1990-এর দশক থেকে ব্যবহার হয়ে আসা নৌবাহিনীর FA-18EF সুপার হর্নেট যুদ্ধ বিমান বহরের স্থলাভিষিক্ত হবে FA-XX নামের নতুন এই বিমান, যার জন্য বরাদ্দের সঠিক তথ্য জানা না গেলেও ধারণা করা হচ্ছে এই প্রকল্পে ব্যয় হতে পারে কয়েক শত কোটি ডলার। নতুন স্টিলথ যুদ্ধ বিমান নির্মাণ ও নকশার জন্য শিগগির নির্মাণ সংশ্লিষ্ট প্রতিষ্ঠান নির্ধারণের ইঙ্গিত দিয়েছে পেন্টাগন। এই তালিকায় রয়েছে বোয়িং এবং নর্থরপ গ্রুম্যান কর্পোরেশন। মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে একাধিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের প্রতিবেদনে জানানো হয়, ক্যারিয়ার বেসড যুদ্ধ বিমান তৈরির কাজ এগিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ। এ সপ্তাহেই উৎপাদক কোম্পানির নাম ঘোষণা করতে পারে নৌবাহিনী। যদিও পেন্টাগন ও মার্কিন নৌবাহিনী এখন পর্যন্ত এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। প্রশান্ত মহাসাগর অঞ্চলে হুমকির পরিবেশ নিয়ে উদ্বেগের মধ্যে FA-XX যুদ্ধ বিমানের প্রয়োজনীয়তার কথা গত জুনে আইন প্রণেতাদেরকে বলেছিলেন মার্কিন জয়েন্ট চিফ অব স্টাফ চেয়ারম্যান জেনারেল ডান কেইন। নতুন এই যুদ্ধ বিমানে থাকবে উন্নত স্টিলথ প্রযুক্তি, বড় পরিসর, স্থায়িত্ব। এই বিমান বিনা চালকে উড্ডয়নযোগ্য এবং নৌবাহিনীর প্রতিরক্ষা ব্যবস্থার সঙ্গে সমন্বয়ের সক্ষমতাও থাকবে। চীনের সামরিক হুমকি মোকাবেলায় এই যুদ্ধ বিমানকেই মূল হাতিয়ার হিসেবে দেখা হচ্ছে, কিন্তু এই প্রকল্পে বিলম্ব মার্কিন নৌবাহিনীর বিমান পরিচালনা সক্ষমতা এবং চীনের বিরুদ্ধে বিমান বাহিনীর রণতরীর কৌশলগত ভূমিকা নিয়ে বৃহত্তর প্রশ্ন সামনে এনেছে। বাজেট সংকট বা অন্য কোনো কারণে প্রকল্পটি বিলম্বিত হলে 2030 সালের পর আধুনিক যুদ্ধ বিমানের অভাবে পড়তে পারে মার্কিন নৌবাহিনী।